আরে মাসিমা, আপনি কি এখানে কিছু খুঁজছেন? আরে খুঁজছি তো, এই সিন্টুর বাবার প্যান্টের ভিতরে কি যেন পড়ে, ওইটা জলে বাসে এখন থেকে লইয়া গেল গিয়া। আরে মাসিমা, আপনার এদিকে ফ্লাডে কিছু ক্ষতি হচ্ছে নাকি? আমাদের এখানে ফলাট বলাট কিছু আসে নাই গো, আমাদের এখানে পানি আইছে গো, পানি পানি বুঝেন নাই, জল আইছে জল। তা মাসিমা, এখন আপনার ঘরের অবস্থা কি? সব কিছু ঠিক আছে তো? ঠিক আছে, আমরা ঠিকঠাক কিচ্ছু নাই, ফাইনা হলতে বাসায় এলে গেলে আপনি বলে ঠিক আছে। এ দেশে কে থাকুক না, সবাই আমেরিকাতে চলে যাক, আমরা খাইলে আমেরিকা চলে যাই। তা মাসিমা, যাদের টাকা নেই তারা আমেরিকাতে কিভাবে যাবে? তাদের কথা আমি কি জানুম, ওরা টাকা আনুক যাক, নাহলে ফাইনা বয়স যাক, আমার কি। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে